তো আমাদের হোম থিয়েটার চলে এসছে। এবার এটা কিছুক্ষণ পরেই আনবক্সিং হবে, তো দেখতে থাকো। এটা সেট আপ করছি, লোক আসছে, তোমাদের সমস্ত কিছু বলবো। সোনি S40R। আমাদের এখন এটা খোলা হচ্ছে, আনবক্সিং হচ্ছে এটা। আচ্ছা, উফারটা স্পিকারগুলো এখন লাগানোর জন্য আমাদের ড্রিলিং হবে এখানটা দেয়ালের মধ্যে। দাদা মাপ নিচ্ছে, ড্রিল করবো এখানটায়। তো আমাদের হোম থিয়েটার মোটামুটি সেটিং হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি ব্লুটুথ লেখা রয়েছে। এটা হচ্ছে বার, এটা হচ্ছে মেন উফার, আর রিয়ার স্পিকারটা হচ্ছে পেছনে এখানে কানেক্টারের সঙ্গে কানেক্ট করা রয়েছে। দুখানা হচ্ছে রিয়ার স্পিকার, যেটা আমাদের ওয়্যারলেস মিনস মানে আগে কি হতো, সামনে থেকে এর সাথেই কানেক্ট হয়ে তার পেছন দিক দিয়ে গিয়ে এখানে কানেক্ট করতে হতো, কিন্তু এখন সেরকমটা নেই। এখন হচ্ছে রিয়ার স্পিকার এখানে দুখানা রয়েছে, আর তার হচ্ছে কানেক্টার এইটার সঙ্গে দুটো কানেক্ট রয়েছে। ওইটার পাওয়ারটা ওখান থেকে, মানে এইটাতে পাওয়ার দিতে হবে আপনাকে। তো এই হচ্ছে গোটা ফাংশন। তো রিমোটটা তো সোনিরই দুটো ব্যাটারি দিয়েছে রিমোটের জন্য। তো রিমোটের মধ্যে ব্যাটারিটা সেট আপ করা হোক। আমাদের মোটামুটি পুরো হোম থিয়েটারটা সেট আপ কমপ্লিট, এবার শুধু চালাতে যা দেরি। তো আমাদের একটা রিয়ার কানেকশনটা তো এখানে লাগানো হয়েছে, তো এটা এখান থেকে আমাদের মেন সুইচটা রয়েছে, এটা অন করা হোক। প্রথমে এইখানটাতে দেখতে পাচ্ছ সবুজ একটা আলো জ্বললো, এইটা সবুজ জ্বলা মানে কানেক্ট হয়ে যাওয়া। আর হোম থিয়েটারের মেন সুইচটা হচ্ছে এখানটায়। এইটা দেখো, এইখানটা একটা ছোট্ট এলইডি হোম স্ক্রিন রয়েছে এখানটায়। তো রিমোট দিয়ে এটাকে পাওয়ার বাটনটা অন করতে হবে। তো এই পাওয়ার বাটনটা অন করলে দেখা যাক কী লেখা দেখায়। প্লিজ ওয়েট দেখাচ্ছে। এটা ছোট্ট একটা এলইডি স্ক্রিন দেখাচ্ছে। ব্লুটুথ এখানে অপশান রয়েছে, তোমরা চেঞ্জ করে নিতে পারবে। এই নিচের এই সুইচের এগুলো হচ্ছে টিভি যখন কানেক্ট হবে তার সাথে এইগুলো কাজে লাগবে। এখন আপাতত কোনো কাজের নয়, যেহেতু আমাদের টিভি নেই। আর এখান দিয়ে হচ্ছে মিউজিকের সমস্ত ফাংশনগুলো চেঞ্জ করা যেতে পারে। নাইট মোড আছে, মিউজিক, স্ট্যান্ডার্ড, অটো সাউন্ড, সিনেমা, ভয়েস। আর এই দুটো হচ্ছে উফারের সাউন্ড কমানো বাড়ানোর জন্য। তো ব্লুটুথটা পেয়ার করা যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এর সাউন্ড তোমাদেরকে শোনালাম, মানে তোমরা বুঝতে পারবে না, কারণ যে সাউন্ডটা তোমরা শুনছো এটা আমার মনে হয় না তোমরা যথেষ্ট ক্লিয়ার শুনতে পাচ্ছ বলে। তো মারাত্মক সাউন্ড। আমি তাও ফুল সাউন্ড দিতে পারিনি, এতটাই বেস আর এতটাই লাউড।
তো মোটামুটি ভ্যালু ফর মানি। আর এটার দাম হচ্ছে টোটাল 26,000 মতন। তো আমরা অ্যামাজন যে অফার চলছিল, তো সেই অফারে নিয়েছি। এটা পড়েছে ওই 23,990 মতন পড়েছে। তো আর এটা আমরা সোনির প্রপার সোনি স্টোর থেকেই নিয়েছি। তা তোমরা যদি নাও, আমার মনে হয় এটা ভালো হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই এটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।